আসসালামু আলাইকুম। সিলিং ফ্যান যদি স্লো ঘোরে তাহলে আপনারা ক্যাপাসিটার চেঞ্জ করেন। এই ক্যাপাসিটার চেঞ্জ করার কারণে আপনাদের অনেক সময় ফ্যান কিন্তু পুড়ে যায়। এই জিনিসটা কেন পুড়ে এটা কেউ জানেন না সাধারণত। তো আজকে আমি এই ফ্যান পুড়ে যাওয়ার বিশেষ কারণটা আপনাদেরকে আমি জানাবো, এবং ক্যাপাসিটার রিপ্লেস করার বিষয়টা একেবারেই সাবধানতা। কারণ ক্যাপাসিটারের একটা লিমিট আছে, লিমিট অনুযায়ী যদি চেঞ্জ করতে না পারেন তাহলে আপনার ফ্যানটা পুড়ে যাবে। সাধারণভাবে আপনাকে বুঝাই, যখন আপনি একটা নতুন সিলিং ফ্যান কিনবেন, আমার ফ্যানটা কিন্তু স্লো ঘুরতেছে, আপনি এটা আগে বলি, ফ্যানটা আমাদের স্লো ঘুরতেছে কারণ এটার আজকে আমি ক্যাপাসিটার চেঞ্জ করব। সে কারণে আজকে আপনাদেরকে ভাবে জিনিসটা জানা দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলতেছি। কারণ আমার এরকম একটা সমস্যা হয়েছিল, ফ্যান পুড়ে গেছিলো আমার ক্যাপাসিটার চেঞ্জ করাতে। সে কারণে আজকে আপনাদেরকে আমি জানানোর জন্য আজকের ভিডিওটা করছি। তো ফ্যান যখন দেখবেন নতুন একটা ফ্যান কিনবেন, ফ্যানের সঙ্গে একটা ক্যাপাসিটার দেওয়া থাকে। যদি আপনারা রিপ্লেস করতে চান, দেখা যায় 5 বছর 10 বছর চলার পর ক্যাপাসিটারটা, তখন অবশ্যই আপনি কী করবেন, যখন ক্যাপাসিটারটা ড্যামেজ হয়ে যায় সেরকম ফ্যানটাও কিন্তু ঘুরতে ঘুরতে একটু দুর্বল হয়ে যায়। যদি ক্যাপাসিটারের পয়েন্ট থাকে 2.5, 3, যদি ক্যাপাসিটারের পয়েন্ট থাকে 2.5 বা 3.5 বা 3-4 পয়েন্ট, এরকম কিন্তু ভাগ থাকে। এটা দেখতেছেন 2.5, আমি এটা কিন্তু চেঞ্জ করার জন্য নিয়ে আসি। তো আপনারা কি করবেন সেক্ষেত্রে, যদি আপনাদের 3.5 থাকলে আপনারা 3 পয়েন্ট নিয়ে আসবেন, মানে 5 পয়েন্ট আপনারা কম করে ব্যবহার করবেন। কারণ আপনারা যখন একটা দুর্বল জিনিসকে মধ্যে যখন ওটা পাওয়ারফুল জিনিস লাগাবেন, তখন ওই জিনিসটা কুলাতে পারবে না, একাদা লোড নিতে পারবে না। লোড নিতে না পারার কারণে ফ্যান কিন্তু পুড়ে যায়। তো আমি আজকে যে ক্যাপাসিটারটা এখানে ফ্যানের চেঞ্জ করব, আপনারা দেখতেছেন আমার ফ্যানটা দুর্বল হয়ে গেছে, ঘুরতেছে না। তো এটা চেঞ্জ করার ক্ষেত্রে আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। আমার ক্যাপাসিটারটা কিন্তু 2.5, আর আমার যেটা আছে সেটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। সাধারণত আমাদের ফ্যান পড়ে ক্যাপাসিটারের কারণে। যদি আমাদের ক্যাপাসিটার আর ফ্যানের অ্যাডজাস্ট যদি ঠিক না হয় তাহলে কিন্তু ফ্যানটা পুড়ে যায়। কারণ ক্যাপাসিটার আছে আপনাদের বেশি পাওয়ার এবং ফ্যান আছে আপনার কম পাওয়ার, তাহলে অবশ্যই আপনার লোড নিতে না পারলে পুড়ে যাবে। তো আজকে আমি এখানে এটা ক্যাপাসিটার চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি কিভাবে চেক করবেন তার আগে একটা ধারণা দেই আপনাদেরকে। আপনি যে দোকান থেকে ক্যাপাসিটার নিয়ে আসবেন, সেই দোকান থেকে আপনি বলে নিয়ে আসবেন যে ভাই আমি আগে ফ্যানটাতে ক্যাপাসিটার লাগে দেখব, যদি আমার ফ্যানের স্পিড অনুযায়ী ঠিক থাকে, মানে কম পাওয়ারে ক্যাপাসিটার নিয়ে আসবেন। আপনারা নিয়ে আসার পর আপনি দোকানদারের সঙ্গে কথা বলে নিয়ে আসবেন। যদি আপনি ফ্যানে কম পাওয়ারের ক্যাপাসিটার লাগানোর পর স্পিড যদি খুব ভালো হয় এবং চলে, তাহলে আপনি ওই ক্যাপাসিটার রেখে দেবেন। আর যদি কম পাওয়ারের ক্যাপাসিটার লাগানোর ক্ষেত্রে যদি আপনার স্পিড যদি না বাড়ে, তাহলে কিন্তু আপনি ক্যাপাসিটারটা ফেরত দিয়ে, যদি 2.5 থাকে তাহলে আপনি 3 পয়েন্ট নিয়ে আসবেন, মানে একটু বাড়ে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনাদের জিনিসটা অ্যাডজাস্ট থাকবে এবং ফ্যানটা পুড়ে যাবে না। তো এটা হলো মূল উদ্দেশ্য এবং মূল বিষয়। এই জিনিসটা অনেকে জানেন না, কারণ এই কারণেই আমাদের ফ্যানগুলো পুড়ে যায় আর বলে যে ভাই কেন ফ্যান পুড়ে যাচ্ছে, এটা অনেকেই কমেন্টস করে। তো আজকে আমি এই জিনিসটা আপনাদেরকে জানালাম। তো আমার বাসায় যেহেতু এরকম একটা সমস্যায় আমি পড়েছিলাম, আর আমি সমস্যাটা সমাধানও করেছি এইভাবে। আর আজকে আমি সেই আরেকটা ফ্যানের ক্যাপাসিটার লাগাবো। ফ্যানটা আমার স্লো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এই ফ্যানটার আমি ক্যাপাসিটার চেঞ্জ করব। এই কারণে আজকের ভিডিওটি করার সুযোগ হয়েছে, আপনাদেরকে দেখানোরও সুযোগ হয়েছে। তাহলে আমি এটা চেঞ্জ করে দেখি। আপনারা ক্যাপাসিটার একটা জিনিস খেয়াল করবেন, যে এই যে আমি তারটা লাগাইছি দেখছেন, এটা কিন্তু আমি তার খুলে প্যাচ দিয়ে লাগাইছি, আরেকটা তার লাগাবো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। এটাকে আমি নতুন কিনে নিয়ে আসি, কারণ এটা শুধু আমি কানেকশন দিয়ে দেখব কীরকম স্পিড হয়। যদি স্পিড ভালো হয় রেখে দেবো, আর স্পিড ভালো না হলে এটা ফেরত দিয়ে আরেকটা নিয়ে আসবো। আপনারা আবার সোল্ডারিং করবেন না, কারণ যখন আপনি ফাইনালভাবে লাগাবেন যে এটা আপনি রেখে দিবেন, তখন আপনারা সোল্ডারিং করে নেবেন, তাছাড়া সোল্ডারিং করবেন না। আমি এখন সোল্ডারিং করব না, আমি এটা শুধু টেস্ট করে দেখব। এই যে আপনারা দেখতেছেন এখানে আমি দুইটা তার সোল্ডারিং করি নাই, শুধু প্যাচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই দুইটা তার শুধু টেস্ট করার জন্য আমি লাগিয়ে নিয়েছি, এটা টেস্ট করব।
যে এগুলোটার দেখতেছেন এখানে কিন্তু এগুলোটার একবারে শেষ প্রান্তে আমি দিয়েছি, একবারে দেখতেছেন একবারে শেষ প্রান্তে, কোনোভাবে ঘুরতেছে না। আর ফ্যানের স্পিডটা দেখতেছেন খুবই একবারে হালকা। এখন আমি সুইচটা বন্ধ করে দিই, এগুলোটা একটু বন্ধ করে দিই। এখন আমি এটার ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করব। এই যে আমি এখানে ক্যাপাসিটারটা এখন খুলে নিতেছি ফ্যান থেকে। এটাতে কিন্তু সোল্ডারিং করা আছে, দেখছেন এটা যা তো সোল্ডারিং করা আছে এই জায়গায়। সেক্ষেত্রে আমি এখানে তারের মাঝখানে দুটা তার খুলে নিতেছি। খুলে নিয়ে ক্যাপাসিটারটা আউট করে আমি এই নতুন ক্যাপাসিটারটা শুধু লাগিয়ে দিয়ে টেস্ট করব। এটা আমার পুরাতন ক্যাপাসিটার। এই যে আমি এটা পুরাতন ক্যাপাসিটার এখন খুলে নিয়ে আসলাম, এটার সোল্ডারিং করা আছে দেখতেছেন। এটা তো আমার 2.5 ক্যাপাসিটার, আমি 2.5 নিয়ে আসি, এসে আমি বেশি নিয়ে আসি নাই, কারণ এই ক্যাপাসিটারটা আমার বেশি দিন ব্যবহার করা হচ্ছে না তাই। আর এটার মাথায় কিন্তু আমি আপনারা দেখতেছেন এটার মাথায় কিন্তু আমি শুধু তার দিয়ে প্যাচ করে দিয়েছি, সোল্ডারিং করি নাই। কারণ এটা লাগার পর দেখব যে আমার এই 2.5-এর কারণে যে স্লো ঘুরতেছিল, এই 2.5 নতুনটা লাগাতে আবার স্লো ঘোরে না, স্পিড বেশি হয় সেটা দেখবো আগে। যদি স্পিড বেশি হয় তাহলে রেখে দেবো, আর স্পিড যদি কম হয় তাহলে বেশি 3 নিয়ে আসবো। এই কারণে আমি শুধু তারের মাথা লাগিয়ে দিয়েছি। এই যে ক্যাপাসিটিটা খুলে নিয়েছি, এখানে যে দুটা তার আছে এই দুটা তারে শুধু খেলে আমি কানেকশন দিয়ে ফ্যানটা চালু করে দেখব। আপনারা দেখতেছেন এখানে আমি শুধু তারে ক্যাপাসিটারটা শুধু কানেকশন দিয়ে একটু হালকা করে রেখে দিয়েছি, আপনারা দেখতেছেন। এখন শুধু আমি টেস্ট করার জন্য এখানে কানেকশনটা দিয়েছি। আর শুধু আমি এই ক্যাপাসিটারটা ঝুলে রাখছি। আমি টেস্ট করার পর যদি ফাইনাল হয় তাহলে ক্যাপাসিটারটা ভালো করে লাগাবো। আর এখন আমি শুধু কানেকশন দিয়েছি ফ্যানটা টেস্ট করার জন্য। তাহলে আমি এখন টেস্ট করে দেখি কীরকম ঘুরে। এখন আমি ফ্যানের রেগুলেটরটা দিয়ে দিলাম, সর্বশেষ দিলাম। এখন আপনারা দেখুন না, আমার এখন ফ্যানটি আগের চেয়ে খুব ভালো ঘুরতেছে। আপনারা দেখতেছেন আগের চেয়ে ফ্যানটি এখন আমার স্পিড অনেক বেশি হয়ে গেছে, এবং আশা করা যায় আমার এই ক্যাপাসিটারটা চলবে। আমার আর অন্য কোনো ক্যাপাসিটার আছে বেশি পাওয়ারফুল লাগাতে হবে না, কারণ আমার যে পাওয়ারফুল ক্যাপাসিটার ছিল সেম আমি 2.5 লাগাইছি, 2.5 চেঞ্জ করছি। আমার এটা দিয়ে চলবে, খুব স্পিড খুব ভালো হয়েছে। আপনারা এই জিনিসটা সতর্কতার সাথে এই কাজটি করবেন, নাহলে আপনাদের ফ্যান পুরো নষ্ট হয়ে যাবে।